সবাইকে আরেকটা নতুন ভিডিওতে ওয়েলকাম জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকে বিকালেও আমরা হাঁটতে আসছি। তবে আজকে হাঁটার পরে যতটুকু ওয়েট লস করছিলাম, হাঁটা শেষ করে বাসায় ফেরার আগে আবার তার চাইতেও বেশি ওয়েট গেইন করে আমরা বাসায় ফিরতেছি। কিভাবে, সেটা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর আমরা যেখানে হাঁটতে আসি এই জায়গাটা খুবই সুন্দর। এইটা নিয়েও আমাদের একটা ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিংক দিয়ে দেব। যদি কেউ দেখতে চান তাহলে ভিডিওটা ওই লিংকে গিয়ে দেখতে পারেন। এই হচ্ছে আমাদের ওয়েট গেইন করার রহস্য। আমরা যেখানে হাঁটি সেখানে একটা ফুড ট্রাক আসছিল। আজকে এটা খাবো আমরা হাঁটার পরে এখানে আসছি চিজ ফ্রাইজ খেতে। কি আইসক্রিম খাবা? হাঁটা তো শেষ। ওকে, কোনটা অর্ডার করবা? এটা আমার অর্ডার দেওয়া শেষ, এখন অনির্বাণ অর্ডার দিচ্ছে। জানি না কতক্ষণ লাগবে, কারণ আস্তে আস্তে ভালোই ভিড় হচ্ছে। এখানে ওরা বাচ্চাদের জন্য একটা খেলার ব্যবস্থা রাখছে, যাতে ওয়েট করার সময়টুকু বাচ্চারা বোর না হয়। আর আমাদের এখানে ফুড ট্রাক এত অ্যাভেলেবল না। এইখানে দেখলাম নতুন করেই বসতেছে সপ্তাহে একদিন, মানুষজন বেশ ভালোই আসতেছে। এই যে আমার হাতে যেটা দেখছেন, যারাই খাবার অর্ডার দিচ্ছে সবাইকে একটা করে দিছে। এইটা যখন বিপ করবে তখনই বুঝতে পারবো যে আমাদের খাবার রেডি। অনেক ভিড় হয়ে গেছে, অনেক মানুষ আসছে। এই যে আমার বউ ভিডিও করতেছে আর একদিক দিয়ে। ভালোই এনজয় করতেছি। এখানে আবার খেলার ব্যবস্থাও করছে একটা বাচ্চাদের জন্য। এই বাচ্চা, যাও তো একটু খেলো তো। ও নো, কি বানাইলে? কিছুই তো হয় নাই, তুমি ফেল। আমার বউ একটা বিপ করছে, এখন নিতে যাচ্ছে। তার ডিপ ফ্রাইড আইসক্রিম অরিও। কি পাইছো তোমার ডিপ ফ্রাইড অরিওস? কি দেখি কিরকম দেখতে, আমাদের একটু দেখো। এত কাছে এসো না, ওখানে দাঁড়ো। ও ওয়াও, বিউটিফুল। হ্যাপি? দাঁড়াও একটু ওয়েট করি নাকি? একসাথে যাই। হ্যাঁ, আমরা এই জায়গাটায় বসলাম। এই যে আমার বউ নিয়ে আসছে, কি খাবার নিয়ে আসছো? আমি তো ডিপ ফ্রাইড অরিও দিছিলাম। ফ্রাইড অরিও। তোমারটা কেমন দেখি? ও ওয়াও, চিজ ফ্রাইজ। নট ব্যাড। টেস্ট করে দেখি কেমন। ওকে, লেটস গো। আজকে হচ্ছে আমরা হাঁটতে এসে ভুঁড়ি কমাতে গিয়ে আমরা আজকে ভুঁড়ি বাড়ায় ফেলতেছি। একদিন করলে কিছু হয় না। ওকে, গরম গরম থাকতে থাকতে খাই, চলো। হ্যাঁ, সেটাই। আমার খাওয়া শেষ, খুবই টেস্টি ছিল ডিপ ফ্রাইড অরিওটা। আর অনির্বাণ এখনো খাচ্ছে, শেষ হয় নাই। আর দূরে ওই যে ফুড ট্রাকটা দেখা যাচ্ছে, এখনো মোটামুটি ভালোই ভিড় আছে। আর এই ফুড ট্রাকটা আর কিছুক্ষণ থাকবে, কারণ এটার টাইম হচ্ছে 5টা থেকে 7টা পর্যন্ত এখানে থাকে। সন্ধ্যা হয়ে আসছে, আমরাও চলে যাব। এইখানেই কোথাও আমাদের গাড়ি রাখা আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। বাই।